গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বাড়িতেই থাকবো আজকে, কারণ আমাদের ইনস্টিটিউটে আজকে এক্সাম রয়েছে, মানে যে এক্সামগুলো প্রতি মাসে হয় আর কি। তো আমার এই মাসে কোনো আপাতত এক্সাম নেই, সে কারণে। আর এক্সাম হলে ইনস্টিটিউটে গিয়ে কোনো লাভও হয় না, কারণ ল্যাবেই তো এক্সাম হয়, তো ক্লাস হয় না। সেই জন্যে আমি আজকে একটু দেরি করেই উঠেছি। এখন 9:30 বেজে পেরিয়ে গেছে, 9:35 বাজে। ঘুম ভেঙে গেছিল, শুয়েছিলাম, উঠে এসে এখন ফ্রেশ ট্রেশ হয়ে লেবু মধুর জল একটু বানাই, তারপরে রান্না বান্না আছে আজকে। দেখতে দেখতে 1 মাস হয়েও গেল। আমি আগের মাসে, আজকে কত তারিখ? 20 তারিখ। আমি আগের মাসে 21 তারিখে এক্সাম দিয়েছিলাম, আজকে 20 তারিখ। 1 মাস হয়ে গেল দেখতে দেখতে। বাইরেটা মোটামুটি রোদ উঠেছে, বাট আকাশটা তাও মেঘলা মেঘলা করে আছে। এই যে ফুলটা এখন ফুটেছে, দেখতে ভালো লাগছে, বাট ঝরে গেলে গাছটা আবার ন্যাড়া ন্যাড়া লাগবে। যাই হোক, এখানে একটা জবা ফুলও ফুটেছে। আর এদিকে সেই ফুলটা হয়েছিল, এটা আই থিঙ্ক খসে গেছে। যাই হোক, আরও 2-3টে কুঁড়ি আছে। একা একা থাকলে না, মানে ঘরে থাকতে আমার বিরক্তিই লাগে বলতে গেলে, কারণ সারাদিন এইটুখানি জায়গার মধ্যে কিছু করার নেই। যাই হোক, আমি আপাতত চিয়া সিডের জলটা খাই, রান্না বসাবো, দেরি আছে। ঘরে যেহেতু আছি তাড়াহুড়োতে আজকে একটু, কালকে আমি ঘরটা ঝাঁট দিয়েছিলাম, আর আজকে ভাবছি ঘরটা একটু মুছে নেব। চারদিকে চুল চুল হয়ে আছে। ডোরার যখন চুল কাটা হয়নি, ও যখন এসেছিল তখন ওর প্রচুর লোম উঠেছে, প্রচুর, মানে চারদিকে। এখনও ঝাঁট দিলে এখনও এত এত লোম বেরোবে, কিন্তু কালকে আমি ঝাঁট দিয়েছি, অনেক লোমই বেরিয়েছে। তো ঘরটা একটু মুছে নেবো আর কি। রান্নাবান্না করার পরে, স্নান করার আগে আমি ঘরটা মুছে নেবো। পুরো দিনটা মেঘলা মেঘলা। আরেকজনকে দেখো, কড়াই বেল্ট পরাতে সব খাওয়াচ্ছে, খেয়ে নিচ্ছি। আর বলে আমার চিকেন আর রাইসটা গরম হচ্ছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো। বয়েল চিকেন আর রাইস খেয়ে নিই, সঙ্গে স্যালাড আছে। আমি রান্না তুলে দিয়েছি, ট্যাংরা মাছের ঝোল হবে, আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে অল্প করে, আর মাছের তেলটা ভাজবো, আর মাছের ডিমটা অল্প রয়েছে। এই যে এটা একটু ভেজে নেবো, পেঁয়াজ কুচাচ্ছি, লঙ্কা কুচছি, এটা ভেজে নেবো। আজকে আর সেরকম কিছু রান্না করার নেই, অল্পখানি রান্না করবো। বাকি তরকারি, মানে সবজি তরকারি ফ্রিজে আছে, ওগুলো বের করে গরম করতে হবে। এদিকের আকাশটা জাস্ট দেখো, পুরো মেঘলা হয়ে আছে, আর দূরের ওই বিল্ডিংগুলো তো দেখাই যাচ্ছে না, পুরো মেঘলা হয়ে আছে। 2 দিন আগে আমিও জিনিসটা জানতাম না, আমাকে তুলসী হঠাৎ করে বললো যে কি আমাদের এদিকে না শিলাবৃষ্টি হচ্ছে। তখন আমি বললাম, হ্যাঁ এখন কি শিলাবৃষ্টি?
তখন আমি বিশ্বাস করিনি দেখে ও আমাকে আবার ছবি তুলে পাঠিয়েছে কি এত বড় বড় শিল পড়েছে। তারপরে আমি যখন ফেসবুক খুললাম, ইনস্টাগ্রাম খুললাম, আমি দেখছি কি বাবা এত জোরে জোরে আওয়াজ হচ্ছে না, আজকে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে আমি যখন ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো খুললাম, দেখলাম কি হ্যাঁ সত্যি খড়গপুরের, তারপরে হচ্ছে ঝাড়গ্রামের ওইদিকে নাকি এত শিলাবৃষ্টি হয়েছে, লিটারেলি পুরো রাস্তা সাদা হয়ে গেছে। মানে আর এখানে কোনো বৃষ্টি ফিষ্টির চিহ্নই নেই। দোয়েল আমাকে আজকে সকালে বলছে যে ওইদিকে নাকি বৃষ্টি হবে, মেঘ হয়েছে। এখানেও মেঘ হয়েছে, এখন দেখা যাক কি বৃষ্টি হয় না হয়। এই যে আমার এখানে মাছের ডিমের ভাজা হয়ে গেছে, আর এটা মাছের তেল জাস্ট ভেজে রেখেছি। এটা ভিজিয়েছি, বিকেলে দেখি একটু ঘুগনি করে রাখবো। আর এখানে এই ফুলকপির তরকারিটাও গরম করে নিয়েছি, একটু করে শেষ করতে হবে এবার। আর ওখানে ট্যাংরা মাছের তরকারিটা হচ্ছে, আর এদিকে ভাত হচ্ছে। আমার ঘর মোছা হয়ে গেছে, পাতলা ঝোলই করবো, বেশি রিচ করবো না। এখন আর বেশি রিচ খাবার দাবার না কেন খেতে পারি না, মানে খেয়ে নিলে খেয়ে নেওয়া যায়, তারপরে প্রবলেম হয়, তো একটু হালকাই রান্না করি। যাই হোক, এটা হয়ে যাক, তারপরে আমি স্নান করবো। আর কি জোরে জোরে বাজ পড়ছে, বাপরে বাপ, পুরো চারদিকটা অন্ধকার হয়ে গেছে। আমি দেখাচ্ছি ঘরে, দেখো জাস্ট অবস্থাটা দেখো বাইরের। বৃষ্টি, হ্যাঁ বৃষ্টিটাও তো পড়ছে, হয়তো পুরো মেঘলা হয়ে একদম বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো কালো হয়ে গেছে একদম। দেখো এখন আবার ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অবস্থা! বাইরের অবস্থাটা জাস্ট দেখো, এত জোরে বৃষ্টি হচ্ছে, সব একদম ঝাপসা হয়ে গেছে। ওই দিকটাতে তো কিছু দেখাই যাচ্ছে না। ব্যালকনিতে পুরো জল পড়ে কাদা হবে আর একটু পরে। কি অবস্থা হঠাৎ! বাজতে যায়, স্নান করে আমি একটু বসেছি, ভিডিওটা এক্সপোর্টিং করতে দিলাম, কালকে ভুলে গেছিলাম। যাই হোক, একটু পরে খাবো। সকালে আজকে আমার কিছু খাওয়া হয়নি, না খিদেও পাচ্ছে, 1টা বাজুক খাবো। একটু ইচ্ছে করছে মাছের ডিমের ভাজা খেতে, একটা খাই, পরে একটু ভাত খাবো। আর বৃষ্টিটা, এত বৃষ্টি হলো না পুরো টানা 1-1.5 ঘন্টা ধরে, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। বলতে পারিনি, 1টা বাজে চলে এসছে। গুন্ডি, আরে গুন্ডি, গুন্ডি রে, ওয়াও বলছে, ওয়াও গুন্ডি, ওয়াও কি ওয়াও, কি ওয়াও, হ্যাঁ ওয়াওটা কি? আচ্ছা, কি কি ওয়াও, হ্যাঁ আসলে কি বলে গেছে, সর সর। ছেড়ে দাও। হ্যাঁ আচ্ছা, হু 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 আচ্ছা আচ্ছা, আরে বাবা, আরে কি হয়েছে, কি হয়েছে, আরে বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক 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 হোক, সে তুলবে, তুলো তুলো, আচ্ছা হলে বলু বাবাটা, আচ্ছা আচ্ছা হোক। আরে আরে ঘড়ি রে বাবা, দেখা দেখা, আরে কোলে নিব, কি করে কোলে নিব, আচ্ছা নে, তো কি বড় হচ্ছে, কোলে উঠার শখ হচ্ছে নাকি? আয় হোক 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 হচ্ছে, হয়েছে হয়েছে, আচ্ছা পেট হাত উড়ে এখান থেকে ফিরে এসে দেখি ডোরার মুড়ি, ডিম আর হচ্ছে মুড়ি আছে, এটা হচ্ছে আমাদের মুড়ি, সমস্ত স্যালাড আর হচ্ছে একটু চানাচুর নিয়ে নিচ্ছি, ডিম আছে। এসো উপর থেকে এসে এখানে হিসু করছো তুমি, এ কি কথা রে? এ দেখো মেয়েকে দেখো, চলে এসছে। হ্যাঁ নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, চলো করে চলো, নিয়ে যাচ্ছি। কিন্তু এটা ঠিক করলে না তুমি, উপর থেকে এসে নিচে হিসু করা। তার খাওয়া শেষ হয় না।
এরপরে খাচ্ছি দই, তার সঙ্গে একটু গুড় মিশিয়ে নিয়েছি। এই যে গুড়টা আছে এখানে, বাস ডোরাকে একটু দিয়ে দেবো, বাবা খাবে আমি খাবো, বাস হয়ে যাবে খাওয়া। 9:30 বাজে, আমি একটু পড়ছিলাম বিকেলে উঠে, তারপরে এই যে মটর ভিজিয়েছিলাম, একটু ঘুগনি করে রেখেছি, এটা আজকে খাবো না। আজকে খাবো হচ্ছে স্যান্ডউইচ, পাউরুটি আছে, পাউরুটিগুলো শেষ করতে হবে, ক্যাপসিকামও আছে, না তো নষ্ট হয়ে যাবে, তো খিদেও পাচ্ছে, বানাতে হবে। ডাল, হাঁসের ডিমের ঝোল, আর কি টক ট্যাংরা মাছের, আর একটা হচপচ। কি বলো, তোমার কি বক্তব্য, কি বক্তব্য বলো? আরে বাবাটা, আচ্ছা তো খাওয়া হয়েছে? আমার খাওয়া রেডি, স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই। আজকে ভেজ, আজকে কোনো ডিম টিম দিয়ে বানাইনি, কারণ ডিম সেদ্ধ করতে ভুলে গেছিলাম, আর লাস্ট মোমেন্টেই আমার স্যান্ডউইচ খেতে ইচ্ছে করলো, তাই সবজি টবজি দিয়ে আর কি খেয়ে নিই, একটু সসটা নিয়ে দিয়ে খেয়ে নিই।